তো আপনি যদি আপনার মেসেঞ্জারের যে সাউন্ড আছে সেই মেসেঞ্জারের সাউন্ডটা আপনি যদি চেঞ্জ করতে চান, অনেক সময় দেখা যায় সাউন্ডটা বিরক্ত লাগে, অনেকে আবার নিজের মেমোরি থেকে কোনো গানও সেট করতে চান। তো আপনি যদি মেসেঞ্জারের এই ডিফল্ট সাউন্ডটা বাদ দিয়ে আপনি নিজে একটি সাউন্ড আপনি অ্যাড করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেসেঞ্জারের সাউন্ডটা আপনি চেঞ্জ করতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন এবং পাশের বেল আইকনেও ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সহজেই পেতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা দেখি কিভাবে মেসেঞ্জারের যে নোটিফিকেশন সাউন্ড অথবা মেসেঞ্জার কল সাউন্ড এগুলো কিভাবে চেঞ্জ করতে হয়। ফেসবুক মেসেঞ্জারের যদি আপনি কলের রিংটোনটা চেঞ্জ করতে চান, তাহলে আপনি প্রথমে মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে আসার পরে আপনি এখানে মেনু অপশন পাবেন উপরের দিকে। এই যে মেনু অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি এখানে একটা সেটিং আইকন দেখতে পাবেন, এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে দেখবেন নোটিফিকেশন এবং সাউন্ড নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে এখানে রিংটোন নামে একটা অপশন দেখবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এই যে রিংটোনের উপরে আমি ক্লিক করে দিলাম। এখানে মেসেঞ্জারের যে ডিফল্ট একটা সাউন্ড আছে এটা, এবং এখানে অনেকগুলো সাউন্ড পাবেন আপনি অ্যাপের যে সাউন্ডগুলো, সেগুলো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। যদি এখান থেকে শোনেন দেখতে পাবেন যে এখানে অনেকগুলো সাউন্ড আছে। আমি আসলে মাইক্রোফোন ইউজ করছি, তো সাউন্ড শোনা যাচ্ছে কিনা তাও আসলে জানি না। তো এখানে মেসেঞ্জার ডিফল্ট সাউন্ডটাই রাখলাম, কিন্তু আমি এখানে শুনতে পাচ্ছি না, তাই কোনো সাউন্ড রাখতে পারছি না। তো যদি আপনি চান যে এই অ্যাপের সাউন্ড না রাখতে, আপনি নিজের আপনার ফোন থেকে কোনো একটা গান সেভ করতে অথবা কোনো একটা গজল সেভ করতে, যে কোনো একটা মিউজিক আপনার মেমোরি থেকে সেভ করতে চান, ফোন মেমোরি থেকে মিউজিক সেভ করতে চাইলে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, ব্যাক করে যাবেন। ব্যাক করে যাওয়ার পর এখানে দেখবেন কাস্টমাইজ নোটিফিকেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এরপরে এখানে দেখবেন যে এখানে দেওয়া আছে সাউন্ড অ্যাপ, এখানে যে সাউন্ড অপশন আছে এখানে অ্যাপ প্রোভাইডার সাউন্ডে চলে যাবেন। এরপরে আপনি এখান থেকে এখানে ক্লিক করলে আপনার মিডিয়া স্টোরেজ শো করবে, মানে আপনার যে ফোনের যে মেমোরি অপশন অথবা ইন্টারনাল স্টোরেজ যেটাই থাকুক না কেন আপনার সেখানে শো করবে। এখানে আপনি ক্লিক করে দেবেন জাস্ট অনস অথবা অলওয়েজ। এরপরে এখান থেকে আপনার সেই সংটা সিলেক্ট করে নেবেন, আপনি যেই সংটা আপনি ওখানে সেট করতে চান সেই সংটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে চাচ্ছি না আমি কোনো সং সিলেক্ট করতে, তো আপনাদের দেখানোর জন্য এটা দেখালাম। সেই সংটা সিলেক্ট করলেই এখানে চলে আসবে। তাহলে যদি কেউ আপনাকে কল দেয় তাহলে সেই গানটাই বাজতে থাকবে মেসেঞ্জারে। তো বুঝতেই পারছেন ভিডিও একেবারেই ইজি ছিল। তো ভিডিওটি বুঝতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখাবো অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।